যে কোনো ব্যবসা করার আগে অবশ্যই সেটা যাচাই করে নেবেন, কারণ প্রত্যেকটি ব্যবসা ঝুঁকি সাপেক্ষ। হাই হ্যালো নমস্কার, সবাই কেমন আছেন? আমাদের এগ্রিকালচার ডায়েরিতে আপনাদের স্বাগত এবং সঙ্গে আমি সুশোভন। ছাগল ফার্মের তো প্রচুর ভিডিও দেখেছেন, তবে আজ আপনাদের দেখাবো জগদীশ বিশ্বাস নামে একজন এক্স আর্মির গোট ফার্ম যিনি আইসিআর থেকে ট্রেনিং প্রাপ্ত, এবং কিভাবে আদর্শ গোট ফার্ম করা হয় সেটা কিন্তু আমরা এখানে এসে সরাসরি নিজের চোখে দেখতে পেয়েছি। তো চলুন এই ফার্মটা কিভাবে বানানো হয়েছে, কতগুলো ছাগল রয়েছে, কিভাবে একদম বিজ্ঞানসম্মত পদ্ধতিতে ফার্ম করেছেন, পুরো বিষয়টাই আজ আপনাদের সামনে তুলে ধরবো। এখানে দেখতে পাচ্ছেন অলরেডি সামনে একটা চৌবাচ্চা করা রয়েছে এবং এখানে কিন্তু বেসিক্যালি পটাশ জল রাখা আছে, যাতে আমরা যদি বাইরে থেকে ভেতরে ঢুকতে ভেতরে জীবাণুর কন্টামিনেশন না হয়, তার জন্য কিন্তু এখানে অলরেডি আমাদের পা চুবিয়ে তাই ভেতরে যেতে হবে এবং বিনা অনুমতিতে কিন্তু ফার্মে প্রবেশ করা সম্ভব নয়। ফার্মে প্রবেশ করার একদম প্রথমেই আপনাদের দেখাই, এটা হচ্ছে একটা ছাগলের ছোট ঘর। এখানে যে ছাগলগুলো অসুস্থ থাকে সেগুলো এখানে রাখা হয় এবং এর পরবর্তীতে আমরা ফার্মে প্রবেশ করার আগেও আরও একটা ঘর দেখতে পাবো। এটা প্রধানত যে মেল ছাগলগুলো থাকে, এই ফার্মের যে 5টা বা 6টা মেল ছাগল আছে সেটা এই ঘরে রাখা হয়। এখানে ঘরের মধ্যে আপনারা দেখতে পাবেন উঁচু করে সব চৌকি পাতা রয়েছে, এই চৌকির ওপরেই ছাগলগুলোকে রাখা হয়। দিনের বেলা ওরা সব গ্রেজিংয়ে চলে যায় এবং রাত্রিবেলা যখন থাকে প্রত্যেকটা পার্ট ইন্ডিভিজুয়ালি পার্ট করে এখানে রাখা হয়। এবং এর পরবর্তীতে আমরা ফার্মের ভেতরে প্রবেশ করব। ফার্মের মালিক এখানে দাঁড়িয়ে রয়েছেন, ওনার সঙ্গে আমরা সরাসরি কথা বলবো। তো এবং আপনাদের এই ফার্মের পুরো ওভারভিউ আজকে আপনাদের সামনে তুলে ধরবো, কিভাবে ফার্মিং হচ্ছে, এখানে কীরকম খরচ হচ্ছে, উনি কতদিন ধরে ফার্ম করেছেন, পুরো বিষয়টা আপনাদের সামনে থাকবে। নমস্কার দাদা। দাদা, কতদিন ধরে আপনি ফার্মিংটা করছেন? আমি সাধারণত 2019-এ প্রথম শুরু করি। আচ্ছা, একটা বিশেষ কারণে আমার ফার্মটাকে বন্ধ করতে হয়। 19-এ শুরু করে বন্ধ করে দিয়েছেন? হ্যাঁ, বন্ধ করে দিয়েছিলাম। আচ্ছা, তারপরে আবার কবে শুরু করলেন? আমি রিসেন্ট 6 মাস আবার শুরু করেছি। 6 মাস ধরে এখন কন্টিনিউ চলছে ফার্মটা? হ্যাঁ, কন্টিনিউ চলছে। আচ্ছা, তো আপনার পরিচয়টা যদি একটু আমাদের সঙ্গে শেয়ার করেন। আচ্ছা, আমি একজন অবসরপ্রাপ্ত সৈনিক। আচ্ছা, আমি ইন্ডিয়ান আর্মিতে চাকরি করতাম। আচ্ছা, আপনার কাছে বর্তমানে তাহলে কতগুলো ছাগল রয়েছে এখন? আমার এখন 39 টোটাল ছাগল আছে। 39, আচ্ছা, বড় ছোট মিলিয়ে সব মিলিয়ে। আচ্ছা, এখানে তো বেশিরভাগ আমি বারবারই দেখতে পাচ্ছি। হ্যাঁ। তো বারবারিটাই কি আপনি বেশি করেছেন? বারবারি এই জন্য করেছি, বারবারির মিল্ক প্রোটেকশনটা খুবই ভালো। এখন তো আপনার 39টা ছাগল রয়েছে, তো এখন টোটাল ফার্মের ক্যাপাসিটি কত আপনার? আমার ছাগল কত রাখতে পারেন? 100+। আচ্ছা, 100 ছাগল তো এই ঘরটাই ধরবে, বাকি এই ঘরগুলো তো আলাদা আছে। আসুন আপনাকে আমি শেডটা দেখি। আচ্ছা, আপনি কিসের উপরে বানিয়েছেন শেডটা? শেডটা নিচে কংক্রিট করে, আচ্ছা, পিলার করে 6 ফুট হাইটে, কারণ আমার হাইটটা 6 ফুট, 6 ফুটে হাইট করে করেছি যাতে নিচে পরিষ্কার করতে সুবিধা হয়। 6 ফুটের উপরে আপনি ফার্মটা বানিয়েছেন? হ্যাঁ, অনেকটা উঁচু করে। আচ্ছা, তো ভেতরে আপনি কিভাবে পার্টগুলো করেছেন? মেঝেতে কি দেওয়া আছে? মেঝেতে দেওয়া আছে আপনার বাঁশ এবং কাঠগুলো চড়া, এই জন্য ছাগলকে শোয়ার সুবিধা হবে। আচ্ছা, আর বাঁশগুলো এই জন্য দিয়েছি কষ্টটাকে কম করানোর জন্য। আর চালের হাইট কত করেছেন? এটা আছে আপনার মিডিলে আছে, এখানে 10 ফুট আছে। আচ্ছা, মানে 10 ফুট বলতে মাটি থেকে নাকি না, এই মাচার থেকে 10 ফুট। 10 ফুট হাইট আছে। আর সাইডে আছে 6 ফুট। এখানে দেখছি আপনি পার্ট করে ভাগ করে রেখেছেন, বাঁশ দিয়ে ব্যারিকেড দিয়ে। তো এগুলোর কারণটা কি? এটা কারণ আছে, যখন প্রেগনেন্ট ছাগল সেগুলো এটাই থাকে। আচ্ছা, কারণ আছে মারামারি করলে বাচ্চা নষ্ট হয়ে যাওয়ার ভয় থাকে। যেগুলো 6 মাসের নিচে সেগুলো এখানে থাকে। আচ্ছা, এখানটায় এটার মধ্যে। আর যেটা আছে 6 মাসের উপরে সেটা এখানে থাকে। তার মানে আপনি প্রত্যেকটা সেগ্রিগেশন করে পার্ট করে রেখেছেন। যখন ফার্মে ঢোকে তখন কি ওরা নিজে আলাদা হয়ে যায় নাকি আপনারা আলাদা করে দিতে হয়? একবার অভ্যাস করলে 5-6 দিন কষ্ট হয়, একটু পরে চলে যায়। ওকে। আচ্ছা, আপনার এই ঘরটা বানাতে কিরকম খরচ পড়েছে? এটা করতে 4.5 থেকে 5 লাখ টাকা পড়েছে, কারণ বাসটা আমার নিজের। আচ্ছা, এই জন্য কষ্ট একটু কম। আচ্ছা, এমনি তো আমরা যেটা জানি এত টাকা খরচ হওয়ার তো কথা নয় 100 ছাগলের জন্য। আপনার ফার্মের পেছনে এতগুলো টাকা বেশি লাগলো, এটার কি অন্য কোনো কারণ আছে? কারণ হচ্ছে, দেখুন, আপনার ফার্ম করেছেন, করার পরে আপদ বিপদ ঝড় বৃষ্টি হতে পারে, এমন ঝড় আসলে আপনার ঘরটা ভেঙে গেল। আচ্ছা, সেটার থেকে এটা মজবুত করে করা। তো চলুন আমরা একটু বাইরে গিয়ে একটুখানি কথা বলি। হ্যাঁ, নিচে আপনাকে দেখাবো সাইলেন্স প্ল্যানটা। আচ্ছা আচ্ছা, আসুন দেখাচ্ছি। আচ্ছা, এখানে তো তলায় ঘর মতো বানানো নাকি? হ্যাঁ, এটা আছে। দেখছি। হ্যাঁ, এটা ভবিষ্যতে আছে, আমার ডেরি করার ইচ্ছা আছে নিচেই। ওকে, উপরে ছাগল থাকবে, নিচে ডেয়ারি থাকবে। হ্যাঁ, এটা করার ইচ্ছা আছে। এই দেখুন আমার যথেষ্ট হাইট এটার। একটা মানুষ, আমার হাইট 5 ফুট 6 ইঞ্চি, তো অলরেডি এটা 5 ফুট 6 ইঞ্চি, প্রায় 6 ইঞ্চির উপরে উঁচু। আমি কিন্তু এখন একদম সোজা দাঁড়াতে পারছি এখানে।
তো এখানে নিচে নেমে কাজ করাটা কিন্তু খুব সহজ, যেভাবে উনি করেছেন। একদম ওপরের পার্টটা একবার দেখুন, এখানে পুরো ঢালাই করে বিম করে বানানো আছে, তার উপরে মাচাটা রাখা, মানে মানে একেবারে মজবুত করে দারুণ করে আপনি এটা বানিয়েছেন। মাটির সঙ্গে টাইম দিয়ে আছে। আচ্ছা, যাতে এটা কোনোভাবে বসে না যায় বা ভেঙে না যায়। এখানে সাইলেজ বানাচ্ছি, এটা পুরো সাইলেজ আছে। হ্যাঁ, আচ্ছা, আপনি সাইলেজ এইভাবে বানাচ্ছেন? আমরা তো সাইলেজ দেখেছি নরমালি বেল প্যাকিং সাইলেজ বা বস্তার মধ্যে করে, আপনি এখানে চৌবাচ্চা করে বানাচ্ছেন। বস্তার মধ্যে করলে কি হয়, যেটা ইঁদুরের যে প্রবলেমটা, গত বছর আমার প্রায় 10 কুইন্টাল আমাকে সাইলেজ ফেলে দিতে হয়েছে ইঁদুরের জন্য। তারপরে আমি সেই শিক্ষা পেয়ে আমি এই গর্ত করেছিলাম। প্রথমবার সাকসেস হয়েছে, দ্বিতীয়বারও আমি করে রেখে দিয়েছি স্টক করে। আচ্ছা, আপনি এই পদ্ধতিটা কোথা থেকে শিখেছেন? সাইলেজ এটা আমি পাঞ্জাব থেকে শিখে, এটা আমার। মানে এই পাঞ্জাবে কি এরকম এইভাবে চেম্বার করে? ওকে, আপনি এইভাবে তাহলে ভিতরে বস্তার মধ্যে আর কি ওটাকে রেখেছেন? হ্যাঁ, এটা আছে তিরপল আছে। আচ্ছা, আর এর মধ্যে 4খানা ট্যাঙ্ক আছে, 4খানা টুকরো টুকরো ট্যাঙ্ক আছে। হ্যাঁ, ওকে। এবং এতে নিচে হাইট আছে 5 ফুট। আচ্ছা, মানে ডিপটা 5 ফুট আছে। আর এটা 1.5 বিঘা জমির ভুট্টা সাইলেজ আছে। 1.5 বিঘা ভুট্টা করে এখানে আপনি পুরোটা স্টোর করেছেন? স্টোর করেছি। আচ্ছা, কতদিন সময় লাগছে আপনার এটা তৈরি করতে? 18 থেকে 20 দিন লাগে সময়, সাইলেজ কালচার দিলে। আচ্ছা, আর না দিলে 25 থেকে 30 দিন। এটা কতদিন হলো বানিয়েছেন? এখন এখানে সাইলেজটা কতদিন ধরে আছে? এটা 6 মাস হলো আছে। আচ্ছা, আপনার কাছে যে ছাগলগুলো রয়েছে মোটামুটি এদের প্রতিদিন কতটা পরিমাণ খাবার লাগছে? দেখুন, খাবার তো অনেকে বলে 5 কেজি 10 কেজি, ছাগলের খাবারে কোনো হিসাব নেই। আমি কি করি, সকালবেলা ছাগল গ্রেজিংয়ে পাঠাই, গ্রেজিং থেকে এসে এখানে কিছু খাবার খাই। আচ্ছা, আবার বিকালবেলা আবার গ্রেজিংয়ে পাঠাই। বৃষ্টি হলে ফার্মে আমার ঘাস কাটা থাকে, স্টক ঘাস, সেই ঘাস আমি খাওয়াই। আচ্ছা, এটা কিসের ঘর রয়েছে সামনে? এটা হচ্ছে ঘাসের ঘর। আচ্ছা, এটা মানে ছাগলকে যখন বৃষ্টি হলে ঘাস কেটে রাখা হয়। আপনি স্টোর করে রেখে দিচ্ছেন? হ্যাঁ, না স্টোর না, এটা কাঁচা ঘাস আমি কেটে রাখি। আচ্ছা, মানে সেই ঘাসকে তখন খাওয়ানো হয় যখন। আচ্ছা, কি কি ঘাস আছে এখানে? এখানে আছে আপনার 7 রকম ঘাস আছে প্রায়। 7 রকমের ঘাস খাওয়াচ্ছেন? এই দেখুন। আচ্ছা, এটা ভুট্টা। ওকে ওকে, মানে একটা আদর্শ গোট ফার্মে যা যা লাগে সব রকম ব্যবস্থা আপনি করে রেখেছেন? হ্যাঁ, অবশ্যই। আপনি কি পুরোপুরি ঘাসের উপরেই ডিপেন্ড করে ফার্মিংটা করছেন? 99%। আচ্ছা, কারণ 1% আমি সাইলেজ খাওয়াই। তার মানে এক্সট্রা কোনো খরচই নেই এখানে, মানে শুধুমাত্র আপনি একবার ঘাস লাগিয়ে দিলেন, সেটা আপনি সারা বছর খাইয়ে দেন? সারা বছর খাওয়াচ্ছি। আপনি তাহলে 90% যখন ঘাসের পরে করছেন, আপনার মানে কস্টিং কি রকম আসে? আমার যে লেবার কস্ট আর কারেন্টের কস্ট। আচ্ছা, আর এই ভুট্টা যে দিনে 100 গ্রাম পার গোট ধরুন। আচ্ছা, মানে দানা ভুট্টাটা? হ্যাঁ, দানা ভুট্টাটা। আচ্ছা, আর আমার কোনো খরচ নেই। তার মানে আপনার তো বেসিক্যালি বলা যাবে 2 থেকে 3 টাকার মধ্যে আপনার পুরো খরচ হয়ে যায় একটা ছাগলের পেছনে, তার বেশি লাগার কথাই নয়। 3 টাকা। হ্যাঁ, মানে শুধু লেবার কস্টিং আর দানার খরচটা, এখানে তো আপনার কিছুই প্রয়োজন পড়ছে না। না, এগুলো আছে আমার নিজের ভুঁইয়ের ঘাস। আমরা কিন্তু এর আগেও একটা ভিডিওতে আমরা বলেছিলাম যে আপনারা যদি মনে করেন একদম কাঁচা ঘাসের উপরেই কিন্তু আপনি ফার্ম করতে পারবেন, তো সেটাই আজকে আমরা সরাসরি এখান থেকে দেখাচ্ছি যে কিভাবে আপনি কাঁচা ঘাসের উপরেই ফার্মটা মেনটেন করতে পারবেন। আচ্ছা, প্রতিদিন আপনি কতটা পরিমাণ করে ঘাস দিচ্ছেন এদের? যদি গ্রেজিংয়ে যায় আমাকে 4 থেকে 5 বোঝা ঘাস কাটতে হয়। আচ্ছা, 5 বোঝায় ধরেন আপনি 200 কেজি। ওকে। আর গ্রেজিংয়ে না গেলে আমাকে খাওয়াতে হয় 600 কেজি। তাহলে কি আমরা চাষের জমিটা একটু দেখতে পারি যেখানে আপনি ঘাস চাষ করেছেন? হ্যাঁ, চলুন। আচ্ছা, তাহলে তো খুব ভালো হয়, চলুন আমরা ওটা একবার আপনাদের সামনাসামনি আজকে দেখাবো যে উনি কিভাবে ঘাস চাষ করছেন এবং তার কোয়ালিটি কি রকম। আপনাদের সঠিক ইনফরমেশন দেওয়ার জন্য আমরা কি না করছি, আজ দাদার একদম বাগানে চলে এসেছে, যেখানে দাদা আর কি এরকম গাছগুলো লাগিয়েছেন। একদম দেখতে পাচ্ছেন পুরো জঙ্গল হয়ে আছে এই জায়গায়। এখানে মেনলি দাদা ঘাসগুলো এখানে চাষ হয়। এটা হচ্ছে সুপার নেপিয়ার। আচ্ছা, এটা ছাগল খেতে খুব পছন্দ করে এবং এটা একবার লাগালে 5 বছর কন্টিনিউ হয়। এখানেও দেখতে পাচ্ছি উপর থেকে কিছুটা কাটা রয়েছে, তাই না? হ্যাঁ, এটা দেখুন, উপর থেকে কাটার একটাই কারণ, আচ্ছা, বর্ষাকালে নিচে শামুক অনেক ডিম পাড়ে হয়, তার জন্য উপর থেকে কেটেছি। দেখুন কত সুন্দর বেরিয়েছে। এখান থেকে আবার এটা কি বড় হয়ে গেলে আবার এখান থেকে কেটে খাওয়ানো যাবে? হ্যাঁ, এখান থেকে কেটে নেবেন, ওর থেকে আবার বেরোবে। আচ্ছা, এটা যখন ঝাড়টা বড় হতে থাকবে, যখন মাঘ ফাল্গুন মাস হবে, গোড়া থেকে কেটে দেবেন, আবার সুন্দর আমরা নতুন ঘাস। আচ্ছা, এগুলোর পেছনে খরচ কি রকম হয়? এর পেছনে খরচ বর্ষাকালে তো 0। আচ্ছা,
কারণ আমি এটা হচ্ছে জৈবিক সার দিই। আচ্ছা কারণ আমার যে ছাগল আছে, ছাগলের যে ডাস্ট, সেই ডাস্ট আমি ভুঁতে দিই। আচ্ছা এটা আমার কাছে কাটিং অ্যাভেলেবেল আছে। আচ্ছা যে কোনো ভাই যাতে আসে হ্যাঁ। কাটিং সে পাবে। এবং আচ্ছা কাটিং এর মধ্যে তো কোয়ালিটির একটা ব্যাপার থাকে, সেই কোয়ালিটি মেনটেন করে কাটিং দিচ্ছেন? অবশ্যই দেবো। এই দেখুন কাটিং দেখুন না, আচ্ছা কাটিং সব রেডি। এটা আছে ইন্দোনেশিয়ার সুপার স্মার্ট। আচ্ছা আচ্ছা এটা কতটা লাগানো আছে আপনার এখানে? এটা আমার টোটাল লাগানো আছে 2 বিঘা। 2 বিঘা লাগিয়েছে। আচ্ছা আগের যে ঘাসটা দেখালেন আর এটার মধ্যে পার্থক্যটা কি? ওটার থেকে এটা গ্রোথটা বেশি, আর আচ্ছা। এটা নরমটা একটু বেশি, ওর থেকেও নরম বেশি। আচ্ছা খরচ এটার মধ্যে কি একই প্রায়? সমান। ওকে সমানে খরচ। আচ্ছা এই ঘাসটার নাম কি তাহলে? এটা আছে CN4। আচ্ছা CN4 যেটা, এটা সকলে জানে, ছাগলটা খুব সুন্দর খায়। হ্যাঁ এটার মোটামুটি গ্রোথ কিরকম? ওই আগের ঘাসের থেকে এটার মধ্যে পার্থক্যটা কি আছে? ওটার গ্রোথ খুব বেশি, এটার গ্রোথ যেমন কম কিন্তু খাই ভালো। আচ্ছা এটা খাই ভালো। হ্যাঁ, আচ্ছা খুব সুন্দর। খরচ কি ওর থেকে কম নাকি প্রায় একই? সমানে। সমানই। আচ্ছা আপনি 6 রকমের ঘাস করছেন, হ্যাঁ। তো এখানে তো আমরা 3 রকম দেখলাম, হ্যাঁ। তো তাহলে আর বাকি 3 এবার রকম আমরা আপনাকে দেখি। তুত দেখাবো। আচ্ছা তুত, ওকে ওকে। হ্যাঁ তুতটা তো শুনেছি ছাগল খুব খেতে ভালোবাসে এবং এটা বেশ পুষ্টিকর একটা খাবার। হ্যাঁ, আমরা যে রাজস্থান থেকে হাড়িপাত থেকে কিনে খাচ্ছি 20 টাকা কেজি, আচ্ছা সেটা না খাইয়ে আমি সকল পশ্চিমবাংলার খামারকে বলবো আপনারা তুত খান, তুতের পাতা, আচ্ছা সজনের পাতা, ওকে। অপরাজিতা ফুলার পাতা, আচ্ছা। ওর থেকে অনেক প্রোটিন বেশি আছে। আচ্ছা এগুলো যেগুলো বলছেন এগুলোর খাবার খরচ কিরকম পড়তে পারে? দেখুন 20 টাকা পড়ে, সেটা কত টাকায় মিটতে পারে তার? না, এগুলো হচ্ছে খরচের জন্য না, এটা প্রোটিন বেশি আছে। আচ্ছা। এটা খাই পেট ভরাতে কেউ পারবে না। আচ্ছা। আপনি এটা দেখুন 20 টাকা কেজি যদি আপনি হাঁড়িপাতি খাওয়ান, 3 কেজি যদি আপনার ছাগলে খায় 60 টাকা আপনার খরচ হয়ে গেল। তাহলে আপনার 60 টাকাকে একটা ছাগল থেকে প্রতিদিন বেরোবে? না কখনোই না। ওই জন্য কস্টটা সঠিক রাখতে হবে এবং প্রোটিনটা যেন সমান পায়। আচ্ছা তাহলে আপনি তুত গাছটা একটুখানি আমরা দেখে নিই। তো আপনাদের একটা দারুণ খাবার দেখাচ্ছি যে ছাগলের জন্য খুব পুষ্টিকর, অথচ আমাদের এখানে সেইভাবে কিন্তু কোনো খামারই এই খাবারটা খাওয়ার না। তো সরাসরি আজকে দাদার কাছ থেকে আমরা জিজ্ঞাসা করবো যে দাদা এখানে কেন আমাদের নিয়ে এলেন, দাদা একটুখানি যদি বলেন। এটা হচ্ছে বিশেষ করে যে ছাগল বা গরু গর্বিত, তার খেলে তার বাচ্চার পক্ষে খুবই উপকার। আচ্ছা এবং যে আমাদের অনেকে বলে ব্ল্যাক বেঙ্গলে দুধ হয় না, আমি বলছি দাদা আপনারা দুধ গাছ খাওয়ান, আচ্ছা আপনার ছাগলে অবশ্যই দুধ বাড়বে। এই অপরাজিতা, হ্যাঁ এটা সবাই আমরা চিনি, একদম একদম নীলকণ্ঠ বলে। নীলকণ্ঠ বলে। এটা আপনি তাহলে কি প্রতিদিন খাবারের সঙ্গে কেটে খাওয়াচ্ছেন? না, এটা আমি সাপ্তাহিক খাওয়াই। সপ্তাহে খাওয়ান? সপ্তাহে একদিন আমি এটা খাওয়াই, আর একদিন সজনের পাতা খাওয়াই। আচ্ছা আচ্ছা আচ্ছা। কারণ এটা হচ্ছে পুষ্টিকর খাবার, এতটা দেওয়ার মনে হয় কোনো চাষি সম্ভব হবে না। হ্যাঁ ঠিক। যদি আমি খরচের হিসাব ধরি, কত টাকা খরচ হতে পারে? এটা ধরেন কোনো খরচ নেই। আচ্ছা এটা তো একটা আগাছা হিসাবেই এটা একবার লাগাবেন, যত যাবে তত গ্রোথ হবে। আচ্ছা এটা পাবে কোথায় লোকেরা? এটা আমার কাছে আছে। আপনার কাছে? আপনি কি আপনার কাছ থেকে সাপ্লাই করতে পারবেন? আমার কাছে আপনি সুপার নেপিয়ার, পাকচুন, গিনি আছে, ইন্দোনেশিয়ার স্মার্ট, আচ্ছা তারপরে আছে আপনার আছে মালয়েশিয়ার সুপার স্মার্ট, আচ্ছা আপনার আছে CN4। হ্যাঁ, আপনি যে কোনো কাটি, তারপরে তুত অপরাজিতা সবই রয়েছে। অপরাজিতা তো ফ্রি, এতে বিষ আপনি যখন আসবেন নিয়ে চলে যান। আপনারা এই জিনিসগুলো ছাগলকে খাওয়ানো অভ্যেস করুন, তাহলে দেখবেন আপনার ফার্মের খরচটা কিন্তু অনেক কমে যাবে। এবং আপনারা যেটা ভয় পান যে ছাগলের ঠিকঠাক খাবার খাওয়াচ্ছে, কস্টিং বেড়ে যাচ্ছে অথচ গ্রোথ হচ্ছে না, সেই জিনিসটা কিন্তু একদম হবে না। তো অলরেডি আপনারা ফার্মে দেখলেন যে ছাগলের কীরকম গ্রোথ রয়েছে, ছাগলের কীরকম বাচ্চা হয়েছে এবং এখানকার ফার্মটা কিভাবে বানানো হয়েছে। আচ্ছা আমি একটা জিনিস জিজ্ঞাসা করি, যারা ধরুন নতুন গোট ফার্ম করতে চাইছে বা করার কথা ভাবছে, তো তাদের জন্য, তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান, যে তারা কি গোট ফার্ম করে সাকসেস পাবে নাকি তাদের গোট ফার্মটা করা ঠিক হবে না হবে না? গোট ফার্ম করতে হলে গোট ফার্ম একটা লং টার্ম বিজনেস। আচ্ছা গোট ফার্মের সঙ্গে আমি চাইবো, যেমন আমি দেখুন ইজ্জতনগর বেরেলি থেকে আমি মুরগির ট্রেনিংও নিয়েছি। আচ্ছা আচ্ছা। কিন্তু আমার মেন পাওয়ার কম থাকার জন্য আমি মুরগির ফার্মটা করতে পারিনি, কিন্তু আমি 2টো গরু বসেছি। আচ্ছা যা থেকে আমার পার ডে 300 টাকা আমার ইনকাম হয়। আচ্ছা তো কেউ যদি ধরুন ছাগলের ফার্ম করার কথা ভাবে বা ছাগলের ফার্ম করতে চায়, তো তারা কি এই ব্যবসাতে এসে লাভ করতে পারবে কি? তাদের করা ঠিক হবে কি হবে না? ঠিক হবে, কিন্তু তার সঙ্গে কিছু একটা সাইড বিজনেস রাখতে হবে। যেমন গরু, মুরগি, যে অল্প টাইমে পয়সাটা দেয়। এটা যেহেতু লং টার্ম, সেই কারণে রিটার্ন আসতে অনেকদিন সময় দিতে চাই। তার জন্য শর্ট টার্ম বিজনেস, তার পাশাপাশি যতদিন না এই ফার্মের বিক্রি শুরু হচ্ছে ততদিন একটা শর্ট টার্ম বিজনেস রাখতে হবে। পশ্চিমবাংলার প্রত্যেকটা মানুষকে বলতে চাই যে 2 দিনের ট্রেনিং 7,000 টাকা। হ্যাঁ আপনি হিসাব করুন, আপনার ছেলেকে যদি MBBS ডক্টর পড়ান
তাহলে মনে হয় পার ডে 3,500 টাকা খরচ হবে না। না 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 একদমই না। আজকে আমি খোলা কথা বলছি, 1 থেকে 7 তারিখ ইংরাজি মাসের আমি ট্রেনিং এখানে দেবো। আচ্ছা ওই 7,000 টাকাই আমি নেব। আচ্ছা থাকা খাওয়া সব ফ্রি। আচ্ছা এবং যখন যাবে আমার কাছে যে 5 রকম ঘাসের কাটিং আছে, প্রত্যেকটা কাটিং 50 পিস করে তাদের দেওয়া হবে। আচ্ছা এবং 7 দিনের ট্রেনিং দেওয়া হবে। ওকে, তো আপনাদের কি মনে হলো, এই ভিডিওটা আপনার কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করে জানান। এবং এই ধরনের গোট ফার্ম যদি আপনারা করতে চান তাহলে অবশ্যই এরকম ফার্ম দু একটা আপনারা ভিজিট করুন, আপনার এলাকায়ও করতে পারেন, অথবা যদি সেখানে না থাকে সরাসরি এই ফার্মে চলে আসুন। এখানকার গুগল লোকেশন থেকে শুরু করে ওনার ফোন নাম্বার অ্যাড্রেস পুরোটাই আমরা ভিডিওতে দিয়ে দেবো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করে জানান। পরবর্তীতে এরকম আরও নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।